আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিডি ব্লগার নূরের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমি ভ্লগার নূর। বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আজকের সপ্তাহের বাইকারে আপনার সামনে হাজির হয়েছি আমি। তো আজকে আমি দেখাবো আজকের এই সপ্তাহে কী কী ধরনের বাইক উঠেছে, এগুলোর ফুল কনফিগারেশন এবং এগুলোর প্রাইস। বন্ধুরা, আজকেও কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে, বিশেষ করে জিক্সার SF, পালসার, হাং, RTR, অ্যাপাচির যে বাইকগুলো রয়েছে, এছাড়াও আরও কিছু বাইক রয়েছে এবং সর্বনিম্ন যে বাইকটি রয়েছে 40,000 টাকা দামের। আপনারা কিন্তু দামাদামি করে এখানে যে বাইকগুলো রয়েছে তার চেয়ে কমে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের ভিডিওতে আপনাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা, বাইক কার্ডের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আমরা ভিডিওর স্ক্রিনে আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন ঠিকানা এবং নাম্বার। আপনারা কিন্তু সরাসরি এসে এখান থেকে আপনার পছন্দের বাইকটি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, বাইক ক্রয়ের পাশাপাশি আপনারা যারা আপনার পছন্দের বাইকটি বিক্রি করতে চান তারা কিন্তু খুবই সহজ শর্তে বাইক হাটে এসে আপনার বাইকটি বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, যদি আমাদের চ্যানেলে ভিডিও আপনার ভালো লেগে থাকে এবং প্রতি সপ্তাহের আপডেট বাইক হাটের আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ সবার আগে আমাদের আপডেট ভিডিও নোটিফিকেশনগুলো আপনার পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের বাইক হাটের প্রথম আমরা যে বাইকটি দিয়ে শুরু করবো সেটা হচ্ছে অ্যাপাচি RTR 2014 মডেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেড কালার একটি অ্যাপাচি RTR রয়েছে। এখানে 15তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি কিলোমিটার চলেছে 42,000 প্লাস। এটা 10 বছরের ট্যাক্স টোকেন করা আছে। আপনাদেরকে বাইকটি দেখানোর চেষ্টা করতেছি এখানে। তো এটার কনফিগারেশনটা আপনাদেরকে এক নজরে দেখাই। এটার প্রাইস চাওয়া হয়েছে 1,25,000 টাকা। এটা কিন্তু আপনার অ্যাভারেজ মাইলেজ পাবেন 40। বন্ধুরা, এরপরে আমরা আরও একটি অ্যাপাচি RTR দেখতেছি, 160 সিসির একটি বাইক। এটা 18 মডেল, এটা 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটার কিলোমিটার চলেছে 9,000 প্লাস, মাইলেজ 45 প্লাস পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,37,000 টাকা। এটাও কিন্তু রেড কালারের একটি অ্যাপাচি RTR। বন্ধুরা, পাশাপাশি দুটি অ্যাপাচি RTR এখানে রয়েছে। তো এর পাশেই কিন্তু রয়েছে FZS ভার্সন 2 এর একটি বাইক, এটাও কিন্তু রেড কালার। বন্ধুরা, যারা আপনারা রেড লাভার রয়েছেন তারা কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন। এটা হচ্ছে 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি কিলোমিটার চলেছে 13,000। এটার মাইলেজ আপনারা 45 প্লাস পাবেন, 2 বছরের কাগজ করা আছে। FZS ভার্সন 2 এই বাইকটি কিন্তু FI। এটার দাম চাওয়া হয়েছে 1,67,000 টাকা। বন্ধুরা, এরপরে আমরা দেখতেছি পালসার একটি বাইক, ব্ল্যাক কালারের একটি ডাবল ডিস্কের একটি বাইক। এখানে দেখা যাচ্ছে এটা 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি কিলোমিটার চলেছে অলমোস্ট 11,000 প্লাস, মাইলেজ আপনারা 45 প্লাস পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,57,000 টাকা। এর পাশে কিন্তু আমরা আরও একটি বাইক দেখতেছি RKS-এর, এটা হচ্ছে 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। বন্ধুরা, আমাদের এক ভাই এখন ট্রায়াল দিবে, দেখতে পাচ্ছেন আপনারা। বাইক হাটের ভাইয়ারা কিন্তু তাকে সহযোগিতা করতেছেন। তো এই বাইকটির কিলোমিটার চলেছে 10,000 প্লাস, এটার মাইলেজ আপনারা 40 পাবেন অ্যাভারেজে। এটার দাম চাওয়া হয়েছিল 85,000 টাকা। উনি কিন্তু ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, এর পাশে কিন্তু আমরা R15 ভার্সন 2 এর একটি বাইক দেখতেছি। বন্ধুরা, যারা R15 লাভার রয়েছেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এটা হচ্ছে 14 মডেল, 15তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি কিলোমিটার চলেছে 18,000। এটার মাইলেজ 32 প্লাস পাবেন, 10 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 2,20,000 টাকা। বন্ধুরা, এখন আমরা দেখতেছি রানার একটি বাইক, একেবারে লো বাজেটের যাদের রয়েছে, যারা লো বাজেটের বাইক খুঁজতেছেন তারা কিন্তু রানারের চিতা এই বাইকটি দেখতে পারেন। এটা অন টেস্টের শোরুম কন্ডিশনের একটি বাইক। যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু কাগজ করা হবে, যদিও একটু পুরাতন বাইক। এটা কিন্তু কিলোমিটার চলেছে 22,000 কিলোমিটার কাছাকাছি, মাইলেজ 45 পাবেন। এটার দাম চাওয়া হচ্ছে 42,000 টাকা। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বাইক হাটের কোনো বাইকের প্রাইস ফিক্স নয়। আপনারা এখানে এসে দেখে শুনে দামাদামি করে কিন্তু আপনার পছন্দের বাইকটি এখান থেকে ক্রয় করতে পারেন। বাইক হাট প্রতি শুক্রবার বসে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই সময়ের মধ্যে এসে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি এখান থেকে ক্রয় করতে পারেন। এর পাশে আমরা রানারের টার্বোর একটি বাইক দেখতেছি, 13 মডেল, 15তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি কিলোমিটার চলেছে 58,000 কিলোমিটার কাছাকাছি। এটার মাইলেজ 35 পাবেন, 10 বছরের কাগজ করা আছে। ব্ল্যাক কালার রানার টার্বোর এই বাইকটির দাম চাওয়া হয়েছে 63,000 টাকা। বন্ধুরা, এর পাশে রয়েছে পালসার NS ABS এর একটি বাইক,
এটা কিন্তু এভিএস, এটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা হয়েছে। মাইলেজ পাবেন আপনার অ্যাভারেজে 45+ কিলোমিটার চলেছে, 9000 কিলোমিটার কাছাকাছি। এটার দাম চাওয়া হয়েছে 1,67,000 টাকা। এর পাশে আমরা আরও একটি বাইক দেখছি রানারের, এটাও কিন্তু অন টেস্টের একটি বাইক, শোরুম কন্ডিশনের বাইক। এটার কিলোমিটার চলেছে অনলি 568 কিলোমিটার, মাইলেজ আপনারা 60 বাইয়ের কাছাকাছি পাবেন। এটার দাম চাওয়া হয়েছে 45,000 টাকা। ওদের এখানে আরও একটি বাইক দিতেছেন যেটি ট্রায়াল দিচ্ছে, ওটাও কিন্তু রানার আর্টের একটি বাইক, এটার দাম চাওয়া হয়েছে 42,000 টাকা। এটা কিন্তু ট্রায়াল চলতেছে, বাইক ক্রয় করবেন এই কারণে। এখন আমরা রানারের কাইট একটি বাইক দেখতেছি, স্কুটি। এটা হচ্ছে 17 মডেল। যারা স্কুটি খুঁজতেছেন তারা কিন্তু এই স্কুটিটা দেখতে পারেন। এটার 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 110 সিসির এই স্কুটিটি, কিলোমিটার চলেছে 17,000+, এটার মাইলেজ 60 পাবেন, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 52,000 টাকা। পাশে আমরা আরও একটি পালসার সিঙ্গেল ডিস্কের বাইক দেখতেছি, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 15,000 কিলোমিটার কাছাকাছি। এর মাইলেজ আপনারা 45 পাবেন, 2 বছর কাগজ করা আছে। পালসার এই বাইকটির দাম চাওয়া হয়েছে, এটার দাম চাওয়া হচ্ছে 1,02,000 টাকা। এটার সাউন্ড কোয়ালিটিটা দেখতেছে বাইরে, দেখতেছেন। এখানে আমরা দেখতেছি 40,000 টাকা দামের আরও একটি বাইক, এটা হচ্ছে রানার বুলেটের একটি বাইক, 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা হয়েছে। কিলোমিটার চলেছে 71,000+, মাইলেজ আপনারা 50 পাবেন, 2 বছরের কাগজ করা আছে। 100 সিসির এই বাইকটির দাম চাওয়া হয়েছে 40,000 টাকা। এর পাশে আমরা রানারের টার্বোর আরও একটি বাইক দেখতেছি, এটা 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 125 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 35,000 কিলোমিটার কাছাকাছি, 2 বছরের কাগজ করা আছে। এটার মাইলেজ আপনারা 50 পাবেন, এটার দাম চাওয়া হয়েছে 65,000 টাকা। ওদের একটু আগে যে বাইকটি টেস্ট করতেছিলেন, এটা দেখতেছেন আপনারা রানার আর্টের একটি বাইক, 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে। এই বাইকটি কিলোমিটার চলেছে 15,000 কিলোমিটার, এটার মাইলেজ অ্যাভারেজে 55 পাবেন। বাইক কিন্তু এখনও এটা স্টার্ট দিয়ে রেখেছে, এটার সাউন্ড কোয়ালিটি আমরা দেখতেছেন। এটার দাম চাওয়া হয়েছে 42,000 টাকা। আপনারা অবশ্যই এখানে এসে দামাদামি করে কিন্তু এর চেয়ে কমেও এটা ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা হিরো ইগনিটর একটি বাইক দেখতেছি, 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 125 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 15,000, এর মাইলেজ 45 পাবেন, 10 বছরের কাগজ করা আছে। রেড কালারের এই বাইকটির দাম চাওয়া হয়েছে 90,000 টাকা। এখানে আমরা দেখতেছি HR ডিলাক্স, 14 মডেল, 14তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 100 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 25,000 কিলোমিটার কাছাকাছি, এটার মাইলেজ আপনারা 50 পাবেন, 10 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 60,000 টাকা। এখানে আমরা অ্যাপাচি 4V একটি রেড কালারের বাইক দেখতেছি, ডাবল ডিস্কের একটি বাইক, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। 160 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 16,000, এর মাইলেজ আপনারা 40 পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,52,000 টাকা। বন্ধুরা এখন আমরা পালসার 16 একটি মডেল দেখতেছি, এখানে 17তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 20,000 কিলোমিটার কাছাকাছি, এটার মাইলেজ আপনারা 35 পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 98,000 টাকা। এখন আমরা হিরো হাঙ্কের ডাবল ডিস্কের একটি বাইক দেখতেছি, 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 19,000+, মাইলেজ 40 পাবেন, 10 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 92,000 টাকা। এর পাশে আমরা অ্যাপাচি RTR একটি বাইক দেখতেছি, 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। 160 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 3,000+, মাইলেজ 50+ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। অ্যাপাচি RTR এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,45,000 টাকা। এর পাশে আমরা পালসার 16 একটি মডেল দেখতেছি, এখানে 17তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসি এই বাইকটি, 35 মাইলেজ পাবেন, এটা 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,15,000 টাকা। আমরা আরও একটি ইগনিটর বাইক দেখতেছি, 18 মডেল, হিরো। এই বাইকটির দাম চাওয়া হয়েছে
1,00,000 টাকা। এটা 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে, কিলোমিটার চলেছে 12,000 প্লাস, মাইলেজ 60 পাবেন, 2 বছর কাগজ করা আছে এই বাইকটির। এখানে আমরা সুজুকি জিক্সার একটি বাইক দেখতেছি ব্লু কালারের, চমৎকার একটি বাইক। এটা কিন্তু 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে, 150 সিসি এই বাইকটি, কিলোমিটার চলেছে 10,000 প্লাস, মাইলেজ 35 পাবেন, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,72,000 টাকা। এর পাশে রয়েছে টিভিএস স্ট্রাইকার 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 125 সিসির বাইকটি, কিলোমিটার চলেছে 14,000, মাইলেজ 50 পাবেন, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 95,000 টাকা। এখানে আমরা হিরো আই স্মার্ট একটি বাইক দেখতেছি 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা হয়েছে, 100 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 13,000, এটার মাইলেজ আপনারা পাবেন 60, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 71,000 টাকা। এর পাশে আমরা দেখতেছি মাহিন্দ্রা একটি বাইক 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে, 110 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 17,000, এটার মাইলেজ আপনারা 50 পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 70,000 টাকা। এখন আমরা মেট্রো প্লাসের একটি বাইক দেখতেছি 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 110 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 12,000 প্লাস, এটা 50 মাইলেজ পাবেন, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 92,000 টাকা। এখন আমরা দেখতেছি রয়্যাল প্লাস ভার্সন 2 এর একটি বাইক, এটা হচ্ছে 22-এর মডেল, একেবারে নিউ কন্ডিশনের একটি বাইক। এটা কিন্তু শোরুম কন্ডিশনের অন টেস্টের একটি বাইক। এটা কিলোমিটার চলছে অনলি 161 কিলোমিটার, একেবারে না চললেই বলে। যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু কাগজ করা হবে। এটা মাইলেজ আপনারা 60 পাবেন, এটার দাম চাওয়া হচ্ছে 87,000 টাকা। আপনি কিন্তু দামাদামি করে একটু কমও কিন্তু এই বাইকটি ক্রয় করতে পারেন। এরপর আসে আমরা রানার টার্বোর একটি বাইক দেখতেছি, এটার দাম চাওয়া হচ্ছে 74,000 টাকা। আপনি কিন্তু চাইলে দামাদামি করে আরও কমে এই বাইকটা ক্রয় করতে পারেন। কিন্তু এর পাশে আমরা ডিসকভার একটি বাইক দেখতেছি 10-এর মডেল, এটার কনফিগারটা আপনাকে দেখাচ্ছি। এটার দাম চাওয়া হয়েছে 73,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে একটু কমে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা দেখতেছি রানার বুলেটের একটি বাইক 17 মডেল, এটার মাইলেজ পাবেন 50, কিলোমিটার চলেছে 12,000 প্লাস, এটার দাম চাওয়া হয়েছে 60,000। দামাদামি করে কিন্তু আপনারা আরও কমে বাইকটি ক্রয় করতে পারবেন। এর পাশে রয়েছে হিরো আই স্মার্টের আরও একটি বাইক, আর চমৎকার একটি কালারে, যারা কালারফুল বাইক পছন্দ করেন তারা কিন্তু বাইকটি দেখতে পারেন। এটা 14 মডেল, এটার দাম চাওয়া হয়েছে 62,000 টাকা। দামাদামি করে কিন্তু আপনারা এখান থেকে আরও কমে বাইকটি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এর পাশে আমরা হিরো ইগনিটরের আরও একটি বাইক দেখতেছি 18 মডেলের, এটার মাইলেজ পাবেন আপনারা 55, কিলোমিটার 8,000 প্লাস চলেছে, 2 বছর কাগজ করা আছে। এটার দাম চাওয়া হচ্ছে 92,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে এর চেয়ে কমে কিন্তু এই বাইকটা এখানে সংগ্রহ করতে পারেন। সুন্দর টিভিএস স্ট্রাইকারের আরও একটি বাইক এখানে দেখা যাচ্ছে, ব্ল্যাক এবং ইয়েলোর কম্বিনেশন একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 125 সিসির বাইকটি, কিলোমিটার চলেছে 7,000 প্লাস, মাইলেজ 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, মাইলেজ পাবেন 50, এটার দাম চাওয়া হয়েছে 96,000 টাকা। এখন আমরা স্টাইলের ট্যুর সিঙ্গেল ডিস্কের একটি বাইক, 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 125 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 4,000 কিলোমিটার কাছাকাছি, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম হচ্ছে 1,19,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে আরও কমে এখান থেকে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। আমরা টিভিএস স্ট্রাইকারের আরও একটি বাইক এখানে দেখা যাচ্ছে 17 মডেল, এটার দাম চাওয়া হচ্ছে 92,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে এখান থেকে আরও কমে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখন আমরা দেখছি হুন্ডার একটি বাইক, একটু চকচক করতেছে, ফ্রেশ কন্ডিশনে সম্ভবত মনে হচ্ছে। আর হচ্ছে এসপি শাইন 2020-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 125 সিসির এই বাইকটি, কিলোমিটার চলেছে 7,500 কিলোমিটার কাছাকাছি, মাইলেজ 50 পাবেন, 10 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,22,000 টাকা। বন্ধুরা এখন আমরা দেখতেছি লিভোর একটি বাইক, 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, এটার দাম চাওয়া হয়েছে 95,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে এর চেয়ে কমে এখান থেকে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এর পাশে রয়েছে হুন্ডা লিভোর আরও একটি বাইক, এটা হচ্ছে রেড কালার একটি বাইক, এর পাশে কিন্তু ব্ল্যাক রয়েছে। তো রেড কালার এই বাইকটি 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, এটার দাম চাওয়া হয়েছে 96,000 টাকা। বন্ধুরা হায়াতি আরেকটি বাইক দেখতে পাচ্ছি এখানে, 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, এই বাইকটির দাম চাওয়া হয়েছে 90,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে এখান থেকে এসে এর চেয়ে কমেও কিন্তু এই বাইকটি এখানে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এর পাশে আমরা রয়েছে
দেখতে পাচ্ছি এর পাশে আমরা হোন্ডা হর্নেটের একটি বাইক 18 মডেল 19 রেজিস্ট্রেশন করা হয়েছে। এই বাইকটি কিলোমিটার চলেছে 18,000 কিলোমিটার কাছাকাছি। এটার দামটা হচ্ছে 1,45,000 টাকা। ব্লগার ভাইকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম সবাইকে। ভাইয়ের নাম আমি ভাইকে চিনি, বিল্লাল নূর। ওনার চ্যানেলের নামটা যেন কি? বিডি ব্লগার নূর। বিডি ব্লগার নূর। উনিও প্রতি সপ্তাহে বাইকের ভিডিও ছেড়ে থাকে। ইনশাআল্লাহ আপনারা তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, নিয়মিত ভিডিও ছাড়ার জন্য উৎসাহ দান করবেন। ওকে, সবার কাছে দোয়া পাচ্ছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো আমরা আরো কিছু বাইক আছে, আমরা সেগুলো দেখে নেই। মতো এর পাশে আমরা দেখছি ইয়ামাহা ফেজারের একটি বাইক। এটা 11 মডেল, সরি 21 মডেল। ও 11ই তো দেখা যায় না। মতো এখন আমরা দেখছি ইয়ামাহা ফেজার 2011 একটি মডেল, 12 রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি কিলোমিটার চলছে 20,000। এটার মাইলেজ আপনারা 35 পাবেন। হোয়াইট কালার ফেজার এই বাইকটি দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। বন্ধুরা সিবি ট্রিগার একটি বাইক দেখতেছি, এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে এখান থেকে আরও কমে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখানে আমরা বাজাজ B15 একটি বাইক দেখতেছি, 2017 মডেল, 20 রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,02,000 টাকা। বন্ধুরা ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর একটি বাইক এখন আমরা দেখতেছি, এটা 16 মডেল। আপনারা দেখতে পাচ্ছেন এটার কনফিগার। এটার দাম চাওয়া হচ্ছে 1,12,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে আরও কমে এখান থেকে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। কারণ বন্ধুরা এই বাইকের প্রাইস কিন্তু ফিক্স নয়। আপনারা এখানে এসে অসংখ্য বাইক থেকে আপনার পছন্দের বাইকটি কালেক্ট করে দামাদামি করে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন। বন্ধুরা এর পাশে রয়েছে অ্যাবজেরেস ভার্সন 1 একটি বাইক। এটার দাম চাওয়া হচ্ছে 1,02,000 টাকা। বন্ধুরা হিরো হাঙ্কের ডাবল ডিস্কের একটি বাইক এখন আমরা দেখতেছি, 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 19,000 কিলোমিটার চলেছে। 150 সিসির এই বাইকটি 10 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 92,000 টাকা। পাশে কিন্তু হোয়াইট কালারের একটি হাঙ্ক রয়েছে, এটা কিন্তু ডাবল ডিস্কের একটি বাইক। 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির এই বাইকটি কিলোমিটার চলেছে 12,000 প্লাস, মাইলেজ 40 পাবেন অ্যাভারেজে। 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। বন্ধুরা পাশাপাশি কিন্তু আরও একটি হাঙ্ক রয়েছে, এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের। এখানে কিন্তু পাশাপাশি 3টি হাঙ্ক রয়েছে, 2টা ডাবল ডিস্কের, আর্মি কালারের, একটি হোয়াইট এবং আরেকটি এখানে আমরা দেখতেছি অরেঞ্জ ব্ল্যাকের কম্বিনেশন। এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের 18 মডেল। এটার দাম চাওয়া হয়েছে 1,07,000 টাকা। বন্ধুরা আপনারা যারা হাঙ্ক খুঁজতেছেন তাদের জন্য আরও একটি হাঙ্ক এখানে রয়েছে, ডাবল ডিস্কের একটি বাইক, 19 মডেল, 19 রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসি এই বাইকটি কিলোমিটার চলেছে 9,000 প্লাস, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,24,000 টাকা। বন্ধুরা হাঙ্ক যারা খুঁজতেছেন তারা কিন্তু এই 4টা বাইক থেকে একটা বাইক দেখতে পারেন, দামাদামি করে এই প্রাইস থেকেও কমে কিন্তু বাইক সংগ্রহ করতে পারেন। বন্ধুরা পাশে রয়েছে পালসার 14 মডেল, এটার দাম চাওয়া হয়েছে 1,20,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে এখান থেকে আরও কমে এই বাইকটি সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আপনারা দেখতেছেন পালসার আরও একটি বাইক এখানে 15 মডেল, এটার দাম চাওয়া হয়েছে 1,15,000 টাকা। পাশাপাশি আরও একটি পালসার রয়েছে ডাবল ডিস্কের বাইক, এটা কিন্তু অন টেস্টের বাইক, একেবারে শোরুম কন্ডিশনের। যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু কাগজ করা হবে। আপনারা দেখতে পারতেছেন একেবারে নতুন একটি বাইক, এটা 20 মডেল, এটার দাম চাওয়া হচ্ছে 1,65,000 টাকা। তো এখানে আমরা হিরো একটি বাইক দেখতেছি, এটা কিন্তু 21 মডেল, এটাও কিন্তু একটি অন টেস্টের বাইক। এটা 160 সিসি একটি বাইক, কিলোমিটার চলেছে 4,200। এটার মাইলেজ আপনারা 45 পাবেন। এটা কিন্তু এবিএস। এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। এখানে পালসার আরও একটি বাইক দেখতেছি, 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসি এই বাইকটি কিলোমিটার চলেছে 11,000। এটার মাইলেজ আপনারা পাবেন অ্যাভারেজে 40। এটার দাম চাওয়া হয়েছে 1,40,000 টাকা। এর পাশে কিন্তু রয়েছে অ্যাপাচি 4 একটি বাইক, ডাবল ডিস্কের একটি বাইক। এটা 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা হয়েছে। 160 সিসি এই বাইকটি কিলোমিটার চলেছে অলমোস্ট 10,000 কিলোমিটারের কাছাকাছি, মাইলেজ অ্যাভারেজে 40 পাবেন। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,63,000 টাকা। এখানে আমরা ব্ল্যাক কালার একটি জিক্সার দেখতেছি, এটার দাম চাওয়া হচ্ছে 1,28,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে এর চেয়ে কমে কিন্তু জিক্সার বাইক ক্রয় করতে পারেন এখান থেকে। জিক্সার আরও একটি বাইক এখানে দেখতেছি, একেবারে ব্লু কালার, ব্লু এবং ব্ল্যাকের একটি বাইক। এটা হচ্ছে 19 মডেল, 20 রেজিস্ট্রেশন করা হয়েছে। 155 সিসির এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। আপনি কিন্তু দামাদামি করে আরও কমে এখান থেকে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা অ্যাভারেজ ভার্সন 2 একটি বাইক এখন দেখতেছি আমরা, 19 মডেল, 20 রেজিস্ট্রেশন করা হয়েছে। 150 সিসির বাইকটি কিলোমিটার চলেছে 17,000 প্লাস। এটা কিন্তু এফআই,
FZS এই বাইকটির দাম চাওয়া হয়েছে 1,95,000 টাকা। পাশে রয়েছে আরও একটি জিক্সার, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা হয়েছে, 155 সিসির। এই বাইকটি কিলোমিটার চলেছে 4000 প্লাস, মাইলেজ 40 পাবেন, 2 বছর কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 2,18,000 টাকা। বন্ধুরা এখন আমরা কিন্তু একটি SF দেখতেছি জিক্সারের, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা হয়েছে, 155 সিসির। এই বাইকটি কিলোমিটার চলেছে 10,000, মাইলেজ 40 পাবেন, স্টাইলিশ একটি বাইক, সম্পূর্ণ কালারফুল, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,77,000 টাকা। আপনারা কিন্তু যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করে দামাদামি করে আরও কমে এখান থেকে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। আমাদের পাশে কিন্তু আরও একটি SF রয়েছে, এটা হচ্ছে FI, আর এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা হয়েছে, 155 সিসির। এই বাইকটি কিলোমিটার চলেছে 7,200, এটার দাম চাওয়া হয়েছে 2,22,000 টাকা। এটা কিন্তু 155 সিসি একটি বাইক, এটা 2 বছরের কাগজ করা আছে। এখন আমরা দেখছি ফ্রেজার ভার্সন 2 রেড কালার একটি বাইক, পাশাপাশি দুইটা ফ্রেজার রয়েছে, দুইটাই ভার্সন 2 এর বাইক, দুইটাই রেড কালার, দুইটার দামের মধ্যে ভেরিয়েশন রয়েছে। আসুন দেখে নিই। এটা হচ্ছে FI, এটার দাম চাওয়া হয়েছে 1,80,000 টাকা, এটা কিলোমিটার 17,000 চলেছে। আর এটাও FI, 2 বছরের কাগজ করা আছে, এটার দাম চাওয়া হচ্ছে 2,07,000 টাকা। বন্ধুরা আপনারা এখানে এসে এই দুটা বাইক মধ্য থেকে দামাদামি করে যে কোনো একটা ফ্রেজার কিন্তু আপনারা নিতে পারেন আরও কম দামের মধ্যে। বন্ধুরা জিক্সার SF সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে আমরা একটি দেখতেছি বাইক, বহুত চমৎকার একটি বাইক। এটা হচ্ছে FI ABS, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা হয়েছে, 155 সিসির। এই বাইকটি কিলোমিটার চলছে মাত্র 2000 কিলোমিটার কাছাকাছি, মাইলেজ অ্যাভারেজে 45 পাবেন, 10 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 3,05,000 টাকা। পাশে আমরা সেফ আরও একটি বাইক দেখতেছি, ব্লু কালারের একটি বাইক, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা হয়েছে, এটা FI, এটা চলেছে 3,500, মাইলেজ পাবেন 40, 2 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 2,25,000 টাকা। ওনার পাশে আমরা আরও একটি বাইক দেখতেছি, এটা হচ্ছে R15 ভার্সন 3 ইন্ডিয়ান, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা হয়েছে, 150 সিসির। এই বাইকটি কিলোমিটার চলছে 6,000 প্লাস, মাইলেজ আপনার অ্যাভারেজে 40 পাবেন, এটার দাম চাওয়া হয়েছে 3,60,000 টাকা। বন্ধুরা জিক্সার SF FI ABS আমরা বাইক একটি দেখতেছি ব্ল্যাক কালারের, খুবই চমৎকার একটি বাইক, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা হয়েছে, 2800 কিলোমিটার চলেছে, এটার দাম চাওয়া হয়েছে 3 লক্ষ টাকা। আজকে কিন্তু জিক্সার SF এর ভালো কালেকশন রয়েছে, ব্ল্যাক, ব্লু, রেড। পাশে কিন্তু SF এর আমরা রেড কালার আরও একটি বাইক দেখতেছি, 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা হয়েছে, 155 সিসির। বাইকটি কিলোমিটার চলেছে 17,000 প্লাস, এটা 2 বছর কাগজ করা আছে, এটার দাম চাওয়া হয়েছে 1,77,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে আরও কমে কিন্তু বাইকটি এখান থেকে ক্রয় করতে পারেন। বন্ধুরা R15 ভার্সন 3 চমৎকার একটি বাইক এখন আপনাদের সামনে দেখাচ্ছি, ইয়েলো, ব্ল্যাক এবং অ্যাশের সমন্বয়ে একটি বাইক, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা হচ্ছে, 155 সিসির। বাইকটি কিলোমিটার চলেছে 4,000 কিলোমিটার কাছাকাছি, এটা কিন্তু FI ABS। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 4,10,000 টাকা। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 4,10,000 টাকা। আজকের বাইক হাটের সর্বশেষ যে বাইকটি দেখাচ্ছি, এটা হচ্ছে R15 ভার্সন 2 এর একটি বাইক, 14 মডেল, মাত্র 2,40,000 টাকায় পেয়ে যাবেন R15 এর একটি বাইক। আপনারা কিন্তু এই বাইকটিও দেখতে পারেন, রেড কালারের একটি বাইক। বন্ধুরা এখন আমরা দেখবো কিছু বাইক, যে বাইকগুলো বিক্রি হয়ে গেছে, আপনাদের সামনে দেখাচ্ছি। এখানে কিন্তু একটি বাইক, পালসার একটি বাইক বিক্রি হয়ে গেছে 1,22,000 টাকায়, এটার দাম চাওয়া ছিল 1,35,000 টাকা, 15,000 টাকা কমে কিন্তু 1,22,000 টাকায় যিনি ক্রয় করেছেন তিনি এখান থেকে ক্রয় করেছেন। তো এর পাশে কিন্তু পালসারের আরও একটি বাইক রয়েছে, এই বাইকটা বিক্রি হয়ে গেছে 1,46,000 টাকায়। তো এই বাইকটির দাম চাওয়া ছিল 1,57,000 টাকা, এটা কিন্তু 1,46,000 টাকায় বিক্রি হয়ে গেছে 11,000 টাকা কমে। তো এখানে আরও একটি বাইক বিক্রি হয়ে গেছে 61,700 টাকায়, হচ্ছে টার্বোর একটি বাইক। তো এখানে হাঙ্ক একটি বাইক বিক্রি হয়ে গেছে 1,22,000 টাকায়। বন্ধুরা যেই দাম চাওয়া হয় তার চেয়ে কিন্তু 10-11,000 টাকা কমে কিন্তু দামাদামি করে এখান থেকে বাইক সংগ্রহ করা হয়। তো বন্ধুরা এই ছিল আজকের বাইকের বাইক, সবগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।